এটা বাচ্চাদেরকে গিফট করতে পারবেন। খুবই দারুণ একটা জিনিস। এটা কিন্তু টোটালটা আপনার গ্লাস, দুই পাশে খুব সুন্দর। এটা মানে গ্লাসের মধ্যে বারবি ডলের পিকচার দেখা যাবে। হিউজ সাইজ এবং সুন্দর একটা টুল দিয়ে আছে। টুলটা কিন্তু অনেক বড়। Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Too many things going on, I can't keep track of them all. From people dropping a bomb to people putting up walls. I feel like life is on hold, perception stuck in a vault. I know that time can heal all, but how much time till we fall? It's awfully chilly outside, when there's no shelter to hide. When everything is a lie, you'll find that out in some time. But when the things on your mind are all considered a crime, communication aside, we'll all just fight till we die. Is this an argument, or just the start of it? Either way, I don't wanna be a part of it. Can I just get some space? I don't have the heart for this. I can't be picking up the pieces, fixing scars from this. Is this an argument, or just the start of it? I wanna drive away so I can be so far from it. I wanna find a place where no one breaks their promises. Or maybe drown myself in something that is bottomless. Take me back to a place where I felt at home. Take me back to a day when আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মন বলছি ওর চয়েস শপ থেকে। আমাদের দোকানের নাম বিচিত্রা কসমেটিক্স, KDA নিউ মার্কেট খুলনা। আজ খুব সুন্দর এই ড্রেসিং টেবিলের কালেকশন নিয়ে আসছে। সব থেকে বিগ সাইজের ড্রেসিং টেবিল, খুবই সুন্দর এবং রিমোট কন্ট্রোল। জিনিসটা যে কোনো বাচ্চার জন্য খুবই আকৃষ্ট করবে। আপনারা জন্মদিন, বার্থডে, যে কোনো অকেশনে এটা বাচ্চাদেরকে গিফট করতে পারবেন। খুবই দারুণ একটা জিনিস। এটা কিন্তু টোটালটা আপনার গ্লাস, দুই পাশে গ্লাস আছে আবার, এবং গ্লাসের মধ্যে কিন্তু আপনার এটা প্রিন্ট আছে। কিন্তু এটা কিন্তু আপনার খুব সুন্দর। এটা মানে গ্লাসের মধ্যে বারবি ডলের পিকচার দেখা যাবে। হিউজ সাইজ এবং সুন্দর একটা টুল দিয়ে আছে। টুলটা কিন্তু অনেক বড়। এটা কিন্তু মিনিমাম 5-7 বছরের বাচ্চারা রিল্যাক্সে বসতে পারবে। টুলটা যে সাইজ মানে অনেক মজবুত টুল। এটা এর সঙ্গে একটা হেয়ার ড্রাই মেশিন দিচ্ছে। এখানে কিন্তু একটা প্রিন্ট দেখা যাচ্ছে এর মধ্যে। হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্ট দেখা যাচ্ছে, বারবির ছবি, খুব সুন্দর। এবং হেয়ার ড্রাই মেশিনটা কিন্তু চলবে। এটা সুন্দর বাতাস হচ্ছে কিন্তু। এটা বাচ্চারা খুব এনজয় করবে। এর মধ্যে কিছু ডিমো দেওয়া আছে। লিপস্টিক, এটা ফেক লিপস্টিক, এগুলো ফেক নেল পালিশ দেওয়া আছে কিছু আইটেম। আবার এখানে কিছু আপনার আংটি দিছে, অল্প কিছু আংটি। এটা চিরুনি আছে বাচ্চাদের, কিছু ব্যান্ড আছে মাথার। আবার এখানে এর মধ্যে হচ্ছে আপনার মালা দিছে, দুটো ব্রেসলেট দিছে, চুড়ি টাইপসের। এর সব থেকে আকর্ষণীয় বিষয় একটা MP3 প্লেয়ার এর সাথে মনে করেন যে সেট করা যায়। আপনার মোবাইল থেকে ডাইরেক্ট আপনি গান বাজাতে পারবেন। মোবাইলের গান আপনার মোবাইলের মধ্যে নিয়ে, এটা কেবল সিস্টেম, খেয়াল করেন। এটা জাস্ট মোবাইলের মধ্যে নিয়ে আপনি যদি বাজালেন, হ্যাঁ, এটা সাউন্ড বাড়ানোর কোনো সিস্টেম আছে। খুব সুন্দর জিনিস। খুবই দামি একটা খেলনা বাচ্চাদের জন্য। ডেকোরেশন শোপিস হিসাবেও রাখতে পারবেন। এটা ড্রয়ার আছে, সবকিছু ড্রয়ারের মধ্যে বাচ্চা রাখতে পারবে। খুবই আকর্ষণীয় একটা গিফট যে কোনো বাচ্চার জন্য, এবং যে কোনো মেয়ে বাচ্চা মনে করেন যে খুশি হবে গিফটের জন্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। আর এটার প্রাইস আছে অনলি 3500, 3500 টাকা। আপনারা সরাসরি আমার শপে এসে প্রোডাক্টটা দেখতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, এবং সরাসরি আমাদের ইচ্ছা করলে আমাদের শপে এসে প্রোডাক্টটা দেখতে পারেন। আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও চান। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।